দর্শক, আপনাদের জন্য একটি অন্যরকমের ভিডিও নিয়ে আসছি। এটি হলো মহিষের পাল, যা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই জায়গাটি একটি অন্যরকমের দৃশ্যময় জায়গা। এটি হলো আমাদের বিষারীকাঠির চর। এখানে অসংখ্য মহিষ পালন করা হয়, প্রায় 150-200 মহিষ একসাথে নিয়ে যাচ্ছে। ছোট মোষগুলো দেখতে অনেক সুন্দরই লাগতেছে, আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। পাশে রয়েছে নদী, জেলেরা মাছ ধরে, অন্যরকমের একটি দৃশ্য। এখানে হাজার হাজার লোক মাছ কিনতে এবং এই দৃশ্যগুলো দেখতে প্রতিদিন আসে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি